তিনটি স্বপ্ন দেখা বিপদ সংকেত। এই তিনটি স্বপ্ন যদি আপনি দেখেন, বুঝবেন আপনার উপরে বিপদ আসতে যাচ্ছে, আপনি কঠিন বিপদের মুখে পড়তে যাচ্ছেন। সুতরাং আপনি আগে থেকেই সতর্ক হয়ে যাবেন। এক নাম্বার হচ্ছে, যদি কেউ সাপ স্বপ্ন দেখে যে সাপ তাকে আক্রমণ করতেছে, অথবা বিষাক্ত কোনো প্রাণী, বিষাক্ত কোনো হিংস্র প্রাণী তাকে আক্রমণ করতেছে। দ্বিতীয় নাম্বার হচ্ছে, আপনি যদি স্বপ্ন দেখেন যে আপনি কোনো কুয়ায় পড়ে যাচ্ছেন, অথবা আপনি জমিনের ভিতরে গেড়ে যাচ্ছেন। আর তিন নাম্বার, যদি আপনি স্বপ্ন দেখেন যে কোনো অন্ধকার জায়গা অথবা অচেনা জায়গায় আপনি হারিয়ে গেছেন। এই স্বপ্নগুলো যখনই আপনি দেখবেন, তখনই আপনি আল্লাহর কাছে দোয়া করবেন এবং যত সম্ভব ডোনেশন করবেন, দান করবেন। দান করলে আল্লাহ পাক রব্বুল আলামিন বিপদ আপদ থেকে হেফাজত করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে জানিয়ে দিয়েছেন।